আমার চিলি বেবিকর্ন একদম রেডি। এটা লুচি, পরোটা, রুটি সবার সঙ্গে খেতে খুব ভালো লাগে। আচ্ছা, আজকে রান্না হচ্ছে চিলি বেবিকর্ন। এই জন্য তো কর্ন দরকার, মানে একদম কচি। এগুলোকে আমি ছুরি দিয়ে এরকম করে করে সব কেটে রেখে দিয়েছি। তারপর লাগছে রসুন বাটা, আদা বাটা আর কিছু কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর লাগছে অল্প ভিনিগার, গোলমরিচ গুঁড়ো, নুন, আর লাগছে পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এরকম করে কেটেছি, মানে এরকম করে করে আমি এবার ছাড়িয়ে নেবো। ছোট ছোট করে কাটিনি, এরকম করে পেঁয়াজটা কেটেছি। আর লাগছে টমেটো বাটা, আর কর্নফ্লাওয়ার আর ময়দা। আর সসের মধ্যে লাগছে চিলি সস, টমেটো সস, আর হচ্ছে সোয়া সস, আর অল্প ধনে পাতা। এই দিয়ে আজকে রান্নাটা হয়ে যাবে। আচ্ছা, কর্নফ্লাওয়ারগুলো আমি সেদ্ধ করে রেখেছি, নুন দিয়ে এই সেদ্ধ হয়ে গেছে। এবার কর্নফ্লাওয়ারে আমি কিছু মশলা মাখাবো। এতে অল্প নুন দিয়ে সেদ্ধ করেছি, সুতরাং নুন বেশি দেবো না, নুন একদম অল্প নুন দিচ্ছি। অল্প হলুদ দেবো এতে। অল্প গোলমরিচ গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, অল্প টমেটো পিউরি, মানে টমেটো সস, অল্প চিলি সস, অল্প সোয়া সস, আচ্ছা, এই যে অল্প কর্নফ্লাওয়ার নেব, অল্প কর্নফ্লাওয়ার নিয়ে এই বাটিতে একটুখানি জল দিয়ে ভিজিয়ে নেব। অল্প কর্নফ্লাওয়ার নিলাম। এবার এইটাতে অল্প জল দিয়ে একদম এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আর একটু জল দিতে হবে। এটাতে আমি দিয়ে দিলাম। দিয়ে এটা আমি মাখবো। হাতে করে মেখে নিই। এগুলোকে আমি একটু হাতে করে মেখে এই 10 মিনিটের মতো রেখে দেবো। এতে আমার সব রকম মশলা দেয়া আছে। এই মশলাটা ঢোকার জন্য আমি 10 মিনিটের মতো রেখে দিচ্ছি। আচ্ছা, একটা থালা নিলাম, এতে আমি কর্নফ্লাওয়ারটা দিলাম। এই 2 চামচের মতো কর্নফ্লাওয়ার, 3 চামচের মতো ময়দা আছে। এতে অল্প নুন দিলাম, আর অল্প গোলমরিচ দিলাম। দিয়ে এটাকে ভালো করে মেশাতে হবে, মানে যাতে সব জায়গায় নুনটা আর গোলমরিচটা চলে যায়। অনেকে এতে হলুদ দেয় অল্প,
না দিলেও হয়। আমি একটু হলুদ দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি, আর গোলমরিচটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা মেশাতে হবে যাতে মশলাটা পুরোপুরি মিশে যায়। এতে ময়দা, কর্নফ্লাওয়ার আছে এবং এই কর্নের সঙ্গে ভালো করে এঁটে যাবে। এবার যে কর্নগুলোকে যে আমি মাখিয়ে রেখেছি সব মশলা দিয়ে, এইগুলো আমি এতে এবার ঢেলে দেবো। ঢেলে দিয়ে আমাকে হাত দিয়ে এটাকে ভালো করে ময়দার সঙ্গে, শুকনো ময়দার কর্নফ্লাওয়ারের সঙ্গে মাখিয়ে নিতে হবে। কড়া আমার গরম হয়ে গেছে, এবার আমি সাদা তেলটা দেবো। আমার তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এবার আমি দেবো। আমি গ্যাসটা হাই মানে মিডিয়ামে রেখেছি। প্রথমেই হাই দিলে হবে না, তো পরে হাই দেবো। একটু লাল করে ভাজবো। এবার আমি গ্যাসটা একটু জোরে করে দিয়েছি। এটাকে বেশ লাল করে ভাজতে হবে। যত লাল করে ভাজবো এর মধ্যে একটা ক্রাঞ্চি ভাব আসবে। মোটামুটি লাল হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেবো। যখন ভাজা কোনো জিনিস গ্যাস থেকে তুলে নেওয়ার সময় সবসময় হাইতে দিয়ে দিতে হয় তখন, কারণ এই যে তেলটা অ্যাবজর্ব করেছে, হাইতে করলেই তেলটা শরীর থেকে বেরিয়ে যায়। আচ্ছা, গরম তেলে আমি এবার পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি সরু সরু করে কাটিনি, এরকম স্টাইলে কেটেছি। আচ্ছা, এবার এতে আমি ক্যাপসিকামগুলো দেবো। আমি যখন ইনগ্রেডিয়েন্টসগুলো দেখিয়েছিলাম তখন আমি ক্যাপসিকামটা দেখাতে ভুলে গেছিলাম। আচ্ছা, এবার আমি এতে আদা বাটাটা দিলাম, রসুন বাটাটাও দিলাম, দিয়ে আবার ভাজতে হবে। এবার কড়াটা গ্যাসটা একটু আস্তে করে দিয়ে ভাজবো। এবার এতে একটু নুন দেবো। আচ্ছা, এতে আমি একটু টমেটো বাটা দিলাম, দেবো টমেটো বাটা। দিয়ে আমাকে আবার এটা ভাজতে হবে। আচ্ছা, এতে আমি এবার একটু টমেটো পিউরি দিলাম, মানে টমেটো সস। টমেটো বাটা দিয়েছিলাম, এবার দিয়েছি টমেটো সস, আর এতে দেবো আর একটু চিলি সস। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যেহেতু এটা চিলি বেবি কর্ন তাই লঙ্কাটা একটু বেশি যাচ্ছে। এবার এতে আমি 1 চামচের মতো সোয়া সস দেবো, সে কালারটা আনার জন্য।
এবার এতে বেবিকর্ন, ফ্রাই বেবিকর্নগুলো দিয়ে দেবো। আচ্ছা, এই যে সসগুলো যাতে বেবিকর্নের ভেতর ভালো করে ঢোকে, ওই জন্য একটু জল জাতীয় কিছু জিনিস দিতে হবে। আমি ওই কর্নফ্লাওয়ারটা ছিল, সেই কর্নফ্লাওয়ারে একটু জল গুলে দিয়ে দিলাম। এতে কি হয়, মশলাটা এই বেবিকর্নের ভেতর ভালো করে ঢোকে। একটু কড়াই রেখে দিয়েছি, ওই যেহেতু একটু জল দিয়েছি বলে। এবার আমি এতে একটু ভিনিগার দিয়ে দেবো 1 চামচের মতো। একদম গ্যাসটা লো করে একদম কড়াতে বসিয়ে রেখেছি, যাতে এটা ভাপে ভাপে ভেতরে মশলাটা ঢুকে যায়, আর যদিও একটু কাঁচা থাকলে সেটা যেন সেদ্ধ হয়ে যায়। আমি ওপরে অল্প সাদা তিল ছড়িয়ে দিলাম। আমার রান্না রেডি। আমার চিলি বেবিকর্ন একদম রেডি। এটা লুচি, পরোটা, রুটি সবার সঙ্গে খেতে খুব ভালো লাগে।